হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আর এই চ্যানেলে আমি সুন্দরবন অঞ্চলের বিভিন্ন নদী, খাল, বিল, পুকুর, তার মাছ ধরার ভিডিও এবং স্থানীয় মানুষদের জীবন জীবিকার ভিডিও তুলে ধরার চেষ্টা করি। এখন আমি এসে পৌঁছেছি ক্যানিংয়ের জেলেপাড়া অঞ্চল। আর এটা হচ্ছে 2022 সালের মার্চ মাসের 11 তারিখ। আর আজকে সামনে দেখতে পাচ্ছেন ক্যানিং নদী বা মাতলা নদী। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন আমাদের জেলে বোটটা আছে, এই বোটটা নিয়ে আমরা এখন চলে যাব মাঝ নদীতে মাছ ধরতে। আর আমাদের এই সফরের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর দেখছেন রাত গড়িয়ে সকাল হয়ে গেছে, আর এই পূব আকাশে এবার সূর্য আসবে, সূর্য উদিত হবে। দেখছেন নদীর এখন একদম সকালবেলার শান্ত পরিবেশ, মার্চ মাস, কিরকম অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য যে দেখছেন পূব আকাশে। এই যে দেখছেন সকালবেলা একদম সূর্য উদিত হচ্ছে। দাদা ভোরের দিকে জালটা দিয়েছিল। আর এই দেখছেন একদম ভাঙনখালির ক্যানিং নদীর কাছাকাছি অঞ্চল। আর এই যে মাছগুলো আসছে নদীতে, প্রথমে একটা ছোট্ট খয়রা মাছ এসছে। আর আসুন দেখা যাক এই জালেতে কী কী মাছ আসে। আর এই দেখছেন একটা পার্শে মাছ এসছে, পার্শে মাছ একটা এসছে জালেতে। আর একটা এই পার্শে মাছ এসছে, এই যে দেখছেন আর একটা পার্শে মাছ এসছে দাদার জালে। আর খয়রা মাছ, আর এই একটা দেখছেন খয়রা মাছ এসছে। এই যে দেখছেন আর একটা খয়রা মাছ জালে আসছে। দেখছেন আর একটা খয়রা মাছ জালে এসছে। আর এখন এই মাছ নদী সবে সকাল হয়েছে, আর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এখানে। সামনের যে জঙ্গল এবং জঙ্গলের মাঝখান দিয়ে সূর্য উদয় হচ্ছে এবং তার প্রতিফলন নদীর বুকে পড়েছে, কি অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য তৈরি করেছে। দ্বিতীয়বারে যে জালে ফার্স্ট আমাদের যে মাছটা এসছে একটা খয়রা মাছ এসছে, এটা হচ্ছে একটা ভোলা মাছ। এবং এই মাছটার প্রায় মার্কেট প্রাইস 250 টাকা, 200 থেকে 250 টাকা হয়ে থাকে। যে মাছগুলো এসেছিল সেই মাছগুলোকে আমাদের ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর এখন আমাদের এই ক্যানিং নদীর এই ক্যানিংয়ের কাছাকাছি অঞ্চল, ভাঙনখালি অঞ্চল বা তিন নম্বর যে জালটা তোলা হচ্ছে, ফার্স্ট যে আমাদের মাছটা, এটা হচ্ছে বিশেষ মাছ না, চিরকিরে মাছ এসছে। দেখছেন চিরকিরে মাছটা এখানে রেখে দেওয়া হলো। আর এখন দেখা যাক জালেতে আর কি কি মাছ আসছে। আমাদের তৃতীয়বারে চতুর্থবারে যে জালগুলো, এই জালেতে যে মাছগুলো আসছে দেখছেন ছোট ছোট যে খয়রা মাছ এবং ভোলা মাছগুলো এই জালেতে আসছে। এই যে দেখছেন বিভিন্ন ভোলা মাছ বা খয়রা মাছগুলো এই জালেতে আসছে।
এই যে দেখছেন বিভিন্ন সাইজের যে খয়রা মাছগুলো বা ছোট চন্দনা মাছ বলা হয় এগুলোকে, সেই মাছগুলো এই জালেতে আসছে। ওই যে দেখছেন মাছ রাতেতে ক্যানিং নদীতে যে জাল দেওয়া হয়েছিল সেই জালের যে মাছগুলো ধরাটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এরকম ধরনের ভিডিওকে আপনারা যদি লাইক করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমি পরবর্তীকালে এরকম ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে উৎসাহিত হব। আর এই দেখছেন যে রাত্রেবেলা কিভাবে মাছ ধরা হয় বন্ধুরা। এই দেখছেন জালেতে বিভিন্ন সাইজের খয়রা মাছ। এই দেখছেন একটা আটকে গেছে জালেতে, এটা মহাসমুদ্রে বলা হয়। আর এই জাতীয় জিনিস থেকে আমাদের স্থানীয় অঞ্চলে দেখবেন বাজারে বিভিন্ন রকম এগুলোকে ফুটিয়ে তেল তৈরি করা হয়। প্রাচীন একটা প্রাণী, প্রাগৈতিহাসিক যুগের থেকে বর্তমানে ইভলিউশনের সাথে সাথে এই প্রাণীটা এখনও আমাদের পৃথিবীতে রয়ে গেছে। অন্যান্য প্রাচীন প্রাণীদের মধ্যে এটা একটা প্রাণী, যে প্রাণীটা আমাদের এখানে স্থানীয় ভাষায় মহাসমুদ্রের নাম দেওয়া হয়ে থাকে। এই দেখেন এটা কি একটা বড় মাপের সোনাবগো মাছ এসছে। এই যে দেখছেন নতুন প্রজাতির একটা মাছ, যেটা হচ্ছে সোনাবগো মাছ। এই মাছটা দেখছেন মাছ আসছে আমাদের জালে। এটা একটা ছোট সাইজের ভেটকি মাছ, ভোলা মাছ। মুখটা এই দেখছেন যে ফাইনাল যে সোনাবগো মাছটা। আরে বেশ এই যে দেখছেন সোনাবগো মাছটা। আর অন্যান্য যে মাছগুলো আছে সেই মাছগুলো জাল থেকে এখন ছাড়িয়ে নেওয়া হচ্ছে। পোল্ট্রি সুকুমার একটা চাইছি। এই যে দেখছেন আমাদের রাত্রেবেলা থেকে প্রায় এখন সকালে হয়ে গেছে এবং বিভিন্ন যে মাছগুলো টোটাল আমাদের যে মাছগুলো সংগ্রহ হয়েছে। আর এখন ক্যানিং নদীতে তেমন বিশেষ মাছ পাওয়া যাচ্ছে না। এই যে মাছগুলো বন্ধুরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম রাত্রেবেলা মাছ ধরা হয় কীভাবে এবং কীরকম ধরনের মাছ পাওয়া যায়। দাদারা এখন চলে যাবে ক্যানিংয়ের যে মার্কেটটা,